সম্পর্কগুলা গাছের মতোই। নিজে থেকে বড় হয় না, ফলও ধরে না। পানি দিতে হয়, সময় দিতে হয়, কথা দিতে হয়, গুরুত্ব দিতে হয়, যত্ন করতে হয়। বোঝাপড়া, সম্মান আর ভালোবাসা দিয়ে মাঝে মাঝে পোকার আক্রমণ আসে। ভুল বুঝাবুঝি, অবহেলা, অহংকার, তৃতীয় পক্ষ, তখন কীটনাশক দিতে হয়। খোলামেলা কথা, ধৈর্য আর ক্ষমা দিয়ে সময় মতো যত্ন না নিলে গাছ যেমন ফল ধরে না, সম্পর্ক তেমনি শূন্য হয়ে যায়। আর যখন যত্নের অভাবে গাছ শুকিয়ে যায়, তখন দাঁড়িয়ে কাঁদলেও কোনো লাভ হয় না। কারণ সম্পর্ক বাঁচিয়ে আগে যত্নে হারানোর পর আফসোসে নয়।